বন্যা পরিস্থিতির খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে চলে যেতে চাই বগুড়ায়, সেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দেবেন মেহেরুল সুজন। পানি কমার কোনো লক্ষণ কি আসলে দেখছেন কিনা, বা কোন কোন উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি একটু জানাবেন। শাইলা, বগুড়ায় কিন্তু সারিয়াকান্দি পয়েন্টে যমুনার পানি কমতে শুরু করেছে গত কয়েকদিন ধরেই। গতকাল সন্ধ্যা 6টায় যেখানে বগুড়ায় সারিয়াকান্দি পয়েন্টে যমুনার পানি ছিল বিপদসীমার 112 সেন্টিমিটার উপর দিয়ে, সেটি কিন্তু আজকে সকাল 6টায় 102 সেন্টিমিটারে নেমে এসেছে। এবং এরপরের 6 ঘন্টায় অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত যে হিসাবটি আমরা পেয়েছি পানি উন্নয়ন বোর্ড থেকে, তাতে দেখা যাচ্ছে যে পানি এখন বিপদসীমার 98 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন যে এখনো কিন্তু আসলে পানির এই যে কমার যে প্রবণতা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। পাশাপাশি বাঙালি নদীর পানি যেটি বিপদসীমার 21.7 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গতকাল থেকে, সেটা কিন্তু এখন ওই একই অবস্থায় রয়েছে, অর্থাৎ স্থিতিশীল একটি অবস্থায় রয়েছে। তবে বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি কিন্তু শায়লা হয়নি। আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত উপজেলার কথা আপনি জানতে চাচ্ছিলেন, সেক্ষেত্রে বগুড়ায় কিন্তু সারিয়াকান্দি, ধুনট এবং সোনাতলা এই তিন উপজেলার মধ্যে সারিয়াকান্দি উপজেলায় বেশি ক্ষতিগ্রস্ত। প্রায় 1.5 লাখের বেশি মানুষ যেখানে তিন উপজেলায় আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার 1,15,000-এর বেশি মানুষ কিন্তু এই উপজেলায়। এবং কিছুক্ষণ আগে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল মিয়ার সঙ্গে কথা বলছিলাম। তারা বলছিলেন যে তারা আসলে ত্রাণ কার্যক্রম এখন অব্যাহত রেখেছেন। গত এক সপ্তাহে প্রায় 350 মেট্রিক টন চাল তারা কিন্তু বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে চর অঞ্চল দিয়েছেন, আজকেও সেখানে দিয়েছেন। তবে এরপরও আসলে বলা চলে যে বন্যার যে পরিস্থিতি, পানি কমার সঙ্গে কিন্তু ভাঙনের একটি প্রবণতাও এই অঞ্চলে রয়েছে শাইলা, সেটি নিয়ে আসলে এই অঞ্চলের মানুষ কিছুটা দুশ্চিন্তায় রয়েছে। ধন্যবাদ সুজন আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এবার চলে যেতে চাই মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির খবর জানতে শরীয়তপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন কাজী মনিরুজ্জামান মনির। পদ্মায় পানি বেশি থাকলে আসলে তীরবর্তী এলাকা ও নদীতে আসলে কি ধরনের প্রভাব পড়ে সেটি জানাবেন, আর ভোগান্তির শিকার হয় কারা সে বিষয়টি একটু জানতে চাই আপনার কাছে। শায়লা, বন্যা পরিস্থিতি কিন্তু অপরিবর্তিত রয়েছে এবং সুরেশ্বর পয়েন্টে পদ্মার পানি বিপদসীমার উপর দিয়ে এখনো প্রবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি যে বানভাসী মানুষের ভোগান্তি বেড়েই চলেছে। বিশেষ করে যদি আমরা বলি, পদ্মার তীরবর্তী যে সকল মানুষ বসবাস করেন তাদের ভোগান্তি কিন্তু চরমে উঠেছে। তারা এখন ঘর বাড়ি ছেড়ে কিন্তু আশ্রয় কেন্দ্রে যেতে শুরু করেছেন। আজও 25টি পরিবার আশ্রয় কেন্দ্রে এসেছেন। এ নিয়ে শরীয়তপুরের 360টি পরিবার কিন্তু আশ্রয় কেন্দ্রে এসেছেন। এই আশ্রয় কেন্দ্রে যারা এসেছেন তারা ত্রাণের জন্য হাহাকার করছেন। যদিও প্রশাসন থেকে বলা হচ্ছে যে প্রতিটি পরিবারের মাঝেই এই সকল ত্রাণ বিতরণ করা হবে। আজও 52টি ইউনিয়নে 52 মেট্রিক টন ত্রাণ চাল বিতরণ করা হয়েছে, এমনটা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে। আর এই মুহূর্তে আপনি নিশ্চয়ই ক্যামেরায় দেখছেন, আমি একটি ফেরিঘাটে রয়েছি, শরীয়তপুর চাঁদপুর ফেরিঘাটে। এই ফেরিঘাটে এই পানি বৃদ্ধির ফলে যে তীব্র স্রোত হয়েছে, এই স্রোতের কারণে কিন্তু এই ফেরিঘাটে তীব্র যানজট শুরু হয়েছে। প্রতিদিন 2 বার করে ভাটার সময় 5 ঘন্টা করে 10 ঘন্টা এই ফেরি বন্ধ থাকছে। এর ফলে যাত্রীবাহী যানবাহন সহ প্রায় 350 যানবাহন কিন্তু এখন অপেক্ষা করছে। অর্থাৎ 4টার সময় এই যানবাহন ফেরি বন্ধ হয়ে গেছে, রাত 8টা থেকে 9টার দিকে আবার এই ফেরি চলাচল শুরু হবে। অর্থাৎ বন্যার পাশাপাশি কিন্তু এই তীব্র স্রোতও কিন্তু ভোগান্তি বাড়িয়েছে জনগণের। শায়লা, মনির, ধন্যবাদ আপনাকে।